এটা বানানো হয়েছে 100 ওয়াটের। এটা এসি প্লাস ব্যাটারি, 12 ভোল্ট ব্যাটারিতে চলবে। 25 ওয়াট 25 ওয়াট এটা সিরিজ করে চালানো হয়েছে। এটা যেহেতু মনো অ্যাম্পলিফায়ার, ভলিউম, ব্যাস, ট্রাভেল, পাওয়ার অন অফ, এখানে পাওয়ারের লাইট, এখানে বাইরে ব্যাটারি চার্জ করার জন্য চার্জিং লাইট আছে। পিছনটা দেখা যাক। পিছনে এখানে একটা 8 ইঞ্চি 80 ওয়াট বাজানো যাবে। এখানে ব্যাটারির লাইন ইনপুট প্লাস ব্যাটারি চার্জিং। ব্যাটারি চার্জ করার ক্ষমতা রাখে 60 থেকে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত। পাওয়ার অন করলাম। Play by USB drive. বাম্পার বাম্পার সাউন্ড, হাফ